हावड़ा मुंबई मेल। মাইন্ডটাকে ফ্রেশ রাখার জন্য সবার থেকে বিশেষ জরুরি যেটা আমার যেটা মনে হয় ওটা হলো একটা চা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমি আজকে চলে এসেছি তোমাদের জন্য একটা ট্রেনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। খুবই একটা ভালো ভিডিও হতে চলেছে এবং ভিডিওটার মধ্যে তোমরা পুরো ডিটেলসটা পাবে তোমরা কি করে হাওড়া থেকে গুজরাট আহমেদাবাদ পর্যন্ত পৌঁছতে পারো খুবই কম বা টাইমের ভিতরে। আজকের যে ট্রেনটা হচ্ছে 12906 শালিমার পোরবন্দর সুপারফাস্ট এক্সপ্রেস। এবং আমি যেহেতু শালিমার থেকে সফর করছি না, আমি করছি সাঁতরাগাছি থেকে। আমি এখন আছি সাঁতরাগাছি জংশনে। আমি এবং সাঁতরাগাছি থেকে পুরোপুরি আহমেদাবাদ পর্যন্ত ট্যুর করব এবং তোমাদেরকে অবশ্যই সাথে নিয়ে। এর আগে তোমরা আমার চ্যানেলে আহমেদাবাদের ভিডিও মানে হাওড়া আহমেদাবাদ ট্রেনের ভিডিও পেয়েছো, যার নম্বর ছিল 12834, অবশ্যই 34 ছিল। আজকে আছে 12906। এটা হচ্ছে স্পেশাল ট্রেন, মাত্র সপ্তাহে দুদিন চলে, শুক্রবার এবং শনিবার। আজকে হচ্ছে শুক্রবার এবং আমার পায়ে আছে হাওয়াই চপ্পল এবং পিঠে দেখতে পাচ্ছ ঝোলা, তার সাথে আছে মুড়ি এবং তার সাথে চপ। এবং এইগুলো খেতে খেতে কিছুটা সময় সফর জারি রাখবো। এবং তার সাথে আমাদের সাঁতরাগাছি জংশনের টাইম হচ্ছে 8:40। যেহেতু শালিমার থেকে ছাড়বে হচ্ছে 8:20। খুবই দুর্দান্ত ভিডিওটা হবে, অবশ্যই তোমরা পুরোটা দেখবে, তাহলে তোমরা পুরোটাই বুঝতে পারবে যে কেমন ভাবে ভিডিওটা আমি শুট করছি এবং কিভাবে কি করছি জার্নি করছি। অবশ্যই তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তাহলে চলো ভিডিওটা শুরু করা যায় এবং মুড়ির টেস্টটা করে দেখি যে মুড়ির টেস্টটা কেমন। দুর্দান্ত টেস্ট, গরিবের জন্য মুড়ি। আর পুরোপুরি এক্সপ্রেসের জোরে ছুটে চলেছে ট্রেনটা। লোকাল ট্রেন বাট দেখো সেকেন্ডের মধ্যে হাওয়া হয়ে যাচ্ছে। তো ফাইনালি দেখো আমাদের ট্রেন এখন পোরবন্দর শালিমার এক্সপ্রেস। শালিমার থেকে এখন পোরবন্দর দিকে আমরা রওনা দিব। আমাদের A1 আসার সাথে সাথে আমরা A1 এ উঠার পরে আমি পোরবন্দর শেয়ার করছি। H1 गया, A2 उसके बाद A1। अपने को उस तरफ जाना पड़ेगा। हम लोग सही जगह पे खड़े हैं, ऐसे পারফেক্ট জায়গা पे। আমরা একেবারে পুরো পারফেক্ট জায়গায় বলতে পারি। এই দেখো সামান্য একটু যাওয়ার পরেই আমাদের বগিটা পড়ে গেছে। চলো বগিতে ওঠার পরে তোমার সাথে কথা বলছি। চোখে মুখের যদি অবস্থা বলি একেবারে যাচ্ছাতা হয়ে গেছে। আমি তোমাদেরকে কিছুক্ষণ পরে অবশ্যই দেখাচ্ছি, ট্রেনটা যখনই ছাড়বে অবশ্যই শেয়ার করব। তো ফাইনালি আমাদের এখন ট্রেন ছেড়ে দিয়েছে, দেখে নাও 8:42। আমাদের ট্রেন সাঁতরাগাছি জংশন থেকে ছেড়ে দিল। আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে খড়গপুর। এবারে আমি এখন যাব হচ্ছে আমার সিটের দিকে। তো ফাইনালি দেখো আমার যে সিট নম্বরটা এটা হচ্ছে 42 নম্বর এবং এই নিচেটা হচ্ছে 41 এবং এই সাইডে দুটো আছে এবং এই সাইডে দুটো আছে, এদিকে দুটো এবং একটা করে পর্দা দেওয়াই আছে দেখতে পাচ্ছ। এবং চার্জারের যদি পয়েন্টের কথা বলি খুবই খারাপ, মাত্র একটি মাত্র চার্জার আছে পুরো বগিটার ভিতরে, একটি মাত্র চার্জার দেখতে পাচ্ছ। চার্জার পয়েন্টটা মাত্র একটাই আছে। এই যে আমাদের এখন টিকিট চেক করে যাওয়া হলো কিন্তু বাট চার্জার দেখো, এই 4 জন 2 6 জন লোকের মাত্র একটা মাত্র আছে। এইটা যদি কথা বলি খুবই খারাপ একটা। বাকি সব ফ্যাসিলিটি মোটামুটি, সিটগুলো সামান্য একটু চওড়া, যে খুব একটা বেশি চওড়া মোটেই নয়, সামান্য একটু চওড়া। এবং এইসবগুলো জিনিস দেখে বুঝতে পারছো খুব একটা যে পরিষ্কার পরিচ্ছন্ন নয়, জাস্ট ঠিকঠাক চলছে। हाँ उतना साफ भी नहीं है ना, साफ सुथरा भी नहीं है उतना। না তো বাথরুমে হ্যান্ড ওয়াশ আছে, না তো এগুলো কোনোটাই পরিষ্কার পরিচ্ছন্ন আছে।
এবং এতটা ব্ল্যাঙ্কেট গুলো এতটা পরিমাণে নোংরা, দেখে না ব্ল্যাঙ্কেট গুলো যদি কথা বলি খুবই নোংরা ব্ল্যাঙ্কেট গুলো। দেখো একেবারে, হয়তো তোমরা ক্যামেরাতে ঠিক মতো বুঝতে পারছো না, ক্যামেরাটা আমি বলছি অনেকটা পরিষ্কার লাগছে, বাট একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন নয়, খুবই নোংরা। তো ট্রেনের ফাইনালি বাথরুম টুরটা চলো তোমাদেরকে করিয়ে দিই। এই চলো এবার এখন আমি বাথরুমটা তোমাকে দেখিয়ে দিই যে বাথরুমটা কেমন আছে। বাথরুমগুলো দেখো মোটামুটি খুব একটা যে পরিষ্কার পরিচ্ছন্ন বুঝতেই পারছি না যে কি পরিষ্কার আছে, তোমরা দেখে বলো যে সেকেন্ড ক্লাস এসির মধ্যে যদি এই রকম বাথরুম হয় এবং কিছুই আমি ফ্যাসিলিটি দেখতে পাচ্ছি না। এই দেখো এটা হচ্ছে বাথরুম, একটু ভালো লাগেনি আমাকে। তো ফাইনালি দেখো আমাদের ট্রেন এখন চাপা জংশনের দিকে এগোচ্ছে। এখান থেকে সামনে থেকে একটা ট্রেন বেরিয়ে যাচ্ছে, এই ট্রেনটা হচ্ছে অমৃতসর বিলাসপুর গরবোদা গোবরা গোবরা রোড ছত্তিশগড় এক্সপ্রেস। তো আমাদের ট্রেন এখন, শুভ সকাল সবাইকে আগে বলে দিই, এবং আমাদের ট্রেন এখন দেখো চাপা জংশনে এসে দাঁড়িয়েছে, এবং চাপা জংশনের কথা বলি যে লোকাল ডাব্বাতে ভিড় দেখো শুধু তোমরা, সবাই লোকাল ডাব্বার জন্য ছুটছে এবং লোকাল ডাব্বাতে ভিড়টা দেখো কেমন। এবং ট্রেনের যদি সার্ভিসের কথা বলি, খুবই খারাপ সার্ভিস, একেবারে জঘন্য সার্ভিস। বাথরুম গুলোকে তো দেখানোই যাবে না যে এতটা পরিমাণে খারাপ, এতটা পরিমাণে খারাপ, মানে বাথরুম গুলোকে দেখানো অসম্ভব হয়ে যাচ্ছে, এতটা পরিমাণে খারাপ বাথরুম গুলো। বাথরুম করতে যেতে মানে বমি উঠে আসবে তোমাদের, মানে ভেবে নাও। আমি তোমাদেরকে বলবো তোমরা 12906 কিংবা 12905 আপ ডাউনের নাম্বারটা, ওই নাম্বারে তোমরা মানে ওই ট্রেনে কোনোদিনও যদি সফর না করো ভালো হয়। পোরবন্দর শালিমার বা শালিমার টু পোরবন্দরে তোমরা যদি কোনোদিনও সফর না করো বেটার হয়। একেবারে খারাপ ট্রেন, একেবারে খারাপ ট্রেন এটা। কেন আমার অভিজ্ঞতা যদি আমি বলি, আমার তো খুবই খারাপ লেগেছে, একেবারে জঘন্য ট্রেনের মধ্যে একটি বলতে পারি আমি, খুবই জঘন্য ট্রেন। চাপা জংশন থেকে ট্রেনটা আমাদের দেখো ছেড়ে দিলে, এবং আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে বিলাসপুর। দেখা যাক বিলাসপুরে গিয়ে কিছু খাবার দাবার পাওয়া যায় কিনা। কেন ভাবছি যে ট্রেনটা এত জঘন্য এবং তার বাথরুম গুলো এত জঘন্য যে খাবার দাবারের ব্যবস্থাটা কিরকম হবে, খাবার দাবারটাও নিশ্চয়ই ওই ওই রকমই হবে। তাই আমি ভাবছি যে যদি বিলাসপুর থেকে কিছু খাবার দাবার পাওয়া যায় তাহলে বেটার হয়। দেখা যাক বিলাসপুরে কিছু পাওয়া যায় কিনা। আমি তোমাদেরকে না চাইতেও ভাবলাম যে একটু হলেও তোমাদেরকে দেখিয়ে দিই যে কতটা পরিমাণে খারাপ। আমি এদিকে ভাবো যে ক্যামেরা নিয়ে যেতেই পারছি না, অবস্থাগুলো দেখেছো, অটোমেটিক তোমাদের বমি উঠে আসবে এদিকে যদি আমি ক্যামেরাটা নিয়ে যাই। তো ফাটাফাটি দৃশ্য দেখো। ট্রেন ছুটিয়া যায় নদীর স্রোতের পায়। চাপা জংশনের পরে আমাদের পরবর্তী স্টেশন হলো বিলাসপুর, এবং আমাদের ট্রেন দেখা এখন বিলাসপুর জংশনে এসে দাঁড়িয়েছে। এই দেখতে পাচ্ছ বিলাসপুর জংশনটা হচ্ছে একটা ভালো জংশন। তোমরা সবাই জানো যে বিলাসপুরের ফেমাস হচ্ছে মাছ, যেখান থেকে হয়তো আমাদের প্রতিটা যে কোনো অনুষ্ঠান বাড়ি হোক বা বিয়ে বাড়ি হোক, যে যাই হোক না কেন, বিলাসপুর থেকে প্রায় মাছ যায়। এবং আমাদের সাইড থেকে দেওয়া যাচ্ছে গন্ডিয়া রায়গড়, ট্রেনটা ওটা বেরিয়ে যাচ্ছে, দেখে নাও রায়গড় টু গন্ডিয়া, ওটা এখন বেরিয়ে যাচ্ছে। এবং আমাদেরটা দেখে নাও এই তো দাঁড়িয়ে আছে পোরবন্দর শালিমার এক্সপ্রেস। ট্রেনের কালার এবং সবকিছু দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে ট্রেনটা কতটা পরিমাণে একটা জঘন্য ট্রেন।
আমি আমার যারা যারা দর্শক আছে আমি সবাইকে বলবো, তোমরা কোনো সময় যে শালিমার পোরবন্দরে আসার জন্য চিন্তা ভাবনা মাথার মধ্যে নেবেই না। এবং সামনে দেখো, সামনে অন্য একটা ট্রেন বেরিয়ে আছে, ট্রেনটা দেখো। এবং আমি বলবো এর থেকে আহমেদাবাদ হাওড়া অনেক বেটার। এই শালিমার পোরবন্দরের থেকে আহমেদাবাদ হাওড়ার যদি কথা বলি, আহমেদাবাদ হাওড়া অনেকটা বেটার। তোমরা কোনো সময় শালিমার পোরবন্দরে কোনো সময় নাও না। গোন্দিয়া রায়গড়, কত একটা সুন্দর একটা ট্রেন। আর আমাদের ট্রেন জঘন্য ট্রেন। তোমরা বিলাসপুর থেকে হয়তো যদি কোনো খাবারের যদি দরকার থাকে, এখান থেকে তোমরা ডিম ভাত মাছ দিতে পারো। আমি মনে হয় যে এইসব জায়গায় খাবারগুলো খুব একটা বেটার নয়, বাট ক্যান্টিনে খাওয়ার থেকে যদি সেমিলার করা হয় প্রায় একই রকম হয়ে যায়। ক্যান্টিনে খাবার আর এর খাবার প্রায় একই রকম। তোমরা ক্যান্টিনে খাবার নিতে পারো, এখানকার খাবার নিতে পারো। আমার মনে হয় যে দুপুরের টাইমটায় যদি তোমরা ক্যান্টিনে খাবার নয় অনেকটা ফ্রেশ পাবে, বাট এইগুলোর হয়তো খাবারগুলো খুব একটা ফ্রেশ নয়। রাত্রে খাবারের জন্য আমার মনে হয় ক্যান্টিনের খাবার না খেয়ে রাত্রে খাবারের জন্য যে তোমরা যদি নাগপুর বা এই বিলাসপুর তোমরা যদি জংশন পরে রাত্রের জন্য বলবো, সেই সব সময় যদি তোমরা রাত্রের জন্য এইখান থেকে নাও ঠিক আছে। কেন ক্যান্টিনের খাবারটা পুরোপুরি এই দুপুরের খাবার যেগুলো থাকে ওইগুলোকেই আবার নতুন করে দিয়ে দেয়। সেই জন্য বলবো যে দুপুরের খাবারটা ক্যান্টিন থেকে খাও, এবং রাত্রের খাবারটার জন্য তোমরা স্টেশন থেকে নিয়ে নেবে, ওটা বেটার হবে। অনেকটাই বড় স্টেশন বিলাসপুর, তোমরা হয়তো যারা জানো খুবই ভালো, এবং যারা জানো না তাদের একটু হলেও জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখে অনেকটাই বড় জংশন এটা। তো ফাইনালি বিলাসপুর জংশন থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল, এবং আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে ভাটনগর, বলে না ভাটনগর তো পরবর্তী, ভাটনগর এবং ভাটপাড়া। এবং তার পরবর্তী স্টেশন হচ্ছে রায়পুর, যেটা হচ্ছে অনেকটাই বড় জংশন। দেখা যাক যে রায়পুরে গিয়ে তোমাদের সঙ্গে আমি কি শেয়ার করতে পারি এবং কি দেখাতে পারি। এবং আশা করবো যে তোমাদেরকে অনেকটাই হয়তো হেল্পফুল ভিডিও হবে। এবং আমি বারবার জন্য বলবো, এই ট্রেন জার্নিটা হচ্ছে আমার লাইফের হচ্ছে সবার থেকে একটা খারাপ ট্রেন জার্নির মধ্যে। আমাদেরই বলছি না, আমাদেরই যদি ইয়ে দিয়ে হয়, আমাদেরই কত প্রবলেম হয়ে যায় যে এটা কখন কি করবো বা সেটা কখন। হালকা হালকা বৃষ্টি পড়ছে, তার সাথে এক কাপ যদি চা হয়ে যায় পুরো জমে যায়। আর সকালবেলা চা না হলে হয়, মাইন্ডটাকে ফ্রেশ রাখার জন্য সবার থেকে বিশেষ জরুরি যেটা আমার যেটা মনে হয় ওটা হলো একটা চা। আমার লাইফে যদি বলি যত বড় টেনশন হোক বা যাই হোক, যদি এক কাপ চা পেয়ে যাই কিছুটা এবার 3টে পাস করে মনে হচ্ছে না একসাথে 3টেকে ছাড়বে। দেখো 3টে ট্রেন পরপর দাঁড়িয়ে আছে, কেউ লাইন ক্লিয়ার পাচ্ছে না। এখানে পুরী এক্সপ্রেস আছে, মালগাড়িও আছে মনে হচ্ছে, এটা হচ্ছে মালগাড়ি। সেদিকে গুলো পুরী এক্সপ্রেসও আছে। (18237) ছত্তিশগড় এক্সপ্রেস। हावड़ा मुंबई में वन टू एट वन हावड़ा मुंबई में।
मालदा एक्सप्रेस 18050। এই যে সার্কেলটা না ব্যাপক লাগে দেখতে, এখান থেকে নিয়ে এর সার্কেলটা দেখো। थोड़ा बहुत साफ सुथरा होता ही है। मैं बोल रहा हूँ, मैं काफ़ी बार ऐसे ट्रेन में सफ़र कर चुका हूँ, लेकिन मेरा लाइफ का पहला एक्सपीरियंस ऐसा है कि बहुत ही खराब है। दुर्ग ये भी अच्छा चलता है। এটা একটা ভালো জংশন এবং ইন্ডাস্ট্রিজের দিক থেকে দেখতে গেলে এখানে অনেক কিছু ইন্ডাস্ট্রি আছে দুর্গ জংশন। একমাত্র মনে হচ্ছে পশ্চিমবাংলাকে বাদ দিয়ে যদি আমরা দেখি তো প্রতিটা জংশনই অনেকটাই ভালো জংশন, মানে ইন্ডাস্ট্রির দিক থেকে। কলকারখানা এটা ওটা প্রচুর আছে। এখন ঘড়িতে সময় দেখো 12টা বেজে 13 মিনিট। ওখানে দেখা যাচ্ছে পুরো 1:03, মানে এক অক্ষরগুলো পুরোপুরি নেই। এটা হচ্ছে দুর্গ জংশন এটা। এবং আমাদের যে বগিটা বললাম যে একেবারে সামনের দিকে, মানে ইঞ্জিন আর ইঞ্জিনের পরে একটা শুধু লোকাল ডাব্বা, লোকাল ডাব্বার পরেই হচ্ছে আমাদের। আরে লোকাল ডাব্বাতে ভিড় দেখো, শুধু বিশাল ভিড় লোকাল ডাব্বা যদি কথা বলা। দুর্গ জংশনটা তোমরা সবাই হয়তো জানো যে অনেকটাই ভালো এবং অনেকটাই বড় জংশন, বাট আমরা আমাদের মানে ট্রেনটা যেখানে দাঁড়িয়েছে বা আমাদের বগিটা যেখানে পড়েছে ওইখান থেকে হয়তো যে সবকিছু দেখানোটা হচ্ছে না, সেদিকে গেলে হয়তো ভালোভাবে দেখাতে পারতাম। বাট বলতে পারি জংশনটা অনেকটাই ভালো জংশন, অনেকটা বড় জংশন দেখো, অনেকটাই বড় তোমরা এখানে জংশনটা পাবে। লোকাল ডাব্বায় ভিড়টা শুধু দেখো, জাস্ট ভিড় দেখো, প্রতিটা স্টেশনে মানে লোকাল ডাব্বায় ভিড় প্রচুর। লোকাল ডাব্বায় ভিড় প্রচুর, লোক যেমন নামছে এবং সেই পরিমাণে উঠছে, তার ডবল উঠছে। অসম্ভব সুন্দর জায়গাটা। যারা হয়তো উড়িষ্যার দারিংবাড়িতে গেছো ওরা সবাই জানো যে জায়গাটা কতটা সুন্দর, খুবই জায়গাটা সুন্দর। এবং এটা দেখো, এই জায়গাটা কিন্তু উড়িষ্যার দারিংবাড়ি নয়, বাট সেম টু সেম লাগছে উড়িষ্যার দারিংবাড়ির মতো, অসাধারণ লোক জানো।
সত্যি কথা বলতে কি এই এক অলৌকিক মানে দৃশ্যর মতন। এদিকে সাদা দেখতে পাচ্ছ বন্দে ভারত, এবং সামনেই দেখো যে অরেঞ্জ কালার যে বন্দে ভারতটা, ওটাও দুটো পুরো একেবারে একই লাইনে দাঁড়িয়ে আছে। সাদার এন্ডিং দেখছো এখানে হচ্ছে, এবং তার সাথে অরেঞ্জটার শুরুবাদও এখান থেকে হয়ে যাচ্ছে। দেখো মেক ইন ইন্ডিয়া। এগুলোকে একমাত্র বড় স্টেশন ছাড়া অসম্ভব। দেখো সাদাটা ওখানে অরেঞ্জটা। ফাইনালি অনেক রাস্তা অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম আহমেদাবাদ জংশনে, এবং আমাদের দেখতে পাচ্ছ শালিমার টু পোরবন্দর এক্সপ্রেস এবারে বেরিয়ে যাবে হচ্ছে পোরবন্দরের সন্ধানে এবং পোরবন্দরের উদ্দেশ্যে, এবং আমরা নেমে পড়েছি হচ্ছে আহমেদাবাদ জংশনে। এবং তোমাদেরকে আজকের এপিসোডটা কেমন লাগলো অবশ্যই জানাবে, এবং আশা রাখছি অনেকটাই ভালো লেগেছে। তাহলে কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একটু ভুলবে না।